আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে খুব জরুরি একটা বিষয় আপনাদের কিছু পরামর্শ দিতে চাই। আমার কাছে আসলে অনেকেই এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন, তো ভাবলাম সবাইকে একসাথে এ ব্যাপারে জানিয়ে দেই। আর একজন ডক্টর হিসেবে এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। পরিবারের সুস্বাস্থ্যের জন্য সব দিক খেয়াল রাখলেও এই একটা বিষয় আমরা খেয়াল রাখি না বা গুরুত্ব দেই না। কিন্তু এই একটা বিষয়ের সঠিক সিদ্ধান্তের উপর পুরো পরিবারের সুস্বাস্থ্য নির্ভর করে। কি বলুন তো? সেটা হলো আমাদের বাসার ফ্রিজ। আমরা ভাবি বাসায় ফ্রিজ একটা হলেই হলো, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমরা যত সেফ এবং হেলদি খাবারই কিনি না কেন, বাসায় এনে স্টোর করব যে ফ্রিজে, সেটা যদি খাবারের মান এবং গুণাগুণকে ধরে রাখতে না পারে, তাহলে তো সব চেষ্টাই ব্যর্থ হয়ে গেল। ফ্রিজ কেনার সময় সবার আগে যেটা খেয়াল রেখেছি সেটা হলো কোন ব্র্যান্ডের ফ্রিজের টেকনোলজি সবচেয়ে বেশি ইনোভেটিভ। এটা ঠিক যখন আমরা একটা ফ্রিজ কেনার কথা চিন্তা করি, সবার আগে দামের কথাটাই মাথায় আসে। তবে আমি বলবো দামের কথা অবশ্যই ভাববেন, কিন্তু তার আগে স্বাস্থ্যের বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, তাই না? আমি আমার বাসার জন্য সিলেক্ট করেছি এলজি নো ফ্রস্ট রেফ্রিজারেটর। কেন? আচ্ছা, কারণটা বলি, প্লিজ মন দিয়ে শুনবেন, খুবই ইম্পর্টেন্ট বিষয়টা। এলজি রেফ্রিজারেটরে আছে ইউভি পাওয়ার্ড 4 স্টেপস হাইজিন ফ্রেশ প্লাস ফিল্টার। সাধারণত ইউভি এলইডি ব্যবহার করা হয় মেডিকেল ইকুইপমেন্টস জীবাণুমুক্ত করার জন্য। একজন ডক্টর হিসেবে যখন জানলাম এই এলজি ফ্রিজে ইউভি এলইডি টেকনোলজি আছে, তখন আমি শিওর হয়ে গেলাম ডক্টর হিসেবে এটাই আমার চাই। একটা জিনিস কি কখনো খেয়াল করেছেন? ফ্রিজের ভেতর খাবার রাখলে কয়েকদিনের মধ্যে ফ্রিজের মধ্যে একটা বাজে গন্ধ হয়ে যায়। ফ্রিজের ভেতরে যখন প্রচুর ব্যাকটেরিয়া ভেসে বেড়াতে থাকে তখন এরকম হয়। আমি আমার বাসার ফ্রিজে কখনোই তা হতে দেব না। তাই আমি সিলেক্ট করেছি এলজি ফ্রিজ, কারণ এর ইউভি পাওয়ার্ড হাইজিন ফ্রেশ প্লাস টেকনোলজি 99.99% ব্যাকটেরিয়া রিমুভ করে। এলজি ফ্রিজের এই টেকনোলজি ইন্টারটেক সার্টিফাইড, তাই এলজি ফ্রিজে বাজে গন্ধের প্রশ্নই আসে না, আর খাবারও থাকে ফ্রেশ। সুস্বাস্থ্যের জন্য বাসার ফ্রিজ খুবই ইম্পর্টেন্ট। আপনারাও বাসার রেফ্রিজারেটর কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন পরিবারের সুস্বাস্থ্যের কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।